আমার স্নেহের ছোট ছোট ছাত্রছাত্রীরা, তোমরা যে যেখানেই যত দূরে থাকো না কেন, যারা ধরো আমার কাজ পর্যন্ত এসে পৌঁছতে পারছো না, দেখো আমি তোমাদের সকলের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণী ক্লাস 7-এর একটা খুব সুন্দর প্রবন্ধ বা চিঠির একটা অংশ বলতে পারো। পিতা জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরা গান্ধীকে লিখছেন। তাই সেই গল্পটা দ্য বুক অফ নেচার আমি আজ তোমাদের পড়াবো। চলো শুরু করা যাক। এখানে দেখো জওহরলাল নেহরু বলছেন, চিঠির তো একটা অংশ উনি লিখছেন তার কন্যা ইন্দিরা গান্ধীকে। ওয়েন ইউ অ্যান্ড আই আর টুগেদার, যখন তুমি আর আমি একসঙ্গে থাকি। ইউ অফন আস্ক মি কোশ্চেন্স অ্যাবাউট মেনি থিংস, তুমি প্রায় তখন আমাকে জিজ্ঞাসা করো, বিভিন্ন বিষয়ে অনেক প্রশ্ন করো। অ্যান্ড আই ট্রাই টু আনসার দেম, এবং আমি চেষ্টা করি সেগুলো উত্তর দেবার। নাও দ্যাট ইউ আর অ্যাট মুসৌরি, এখন তুমি মুসৌরিতে আছো। অ্যান্ড আই অ্যাম ইন এলাহাবাদ, আমি এলাহাবাদে আছি। উই ক্যানট হ্যাভ দিস টক্স, আমাদের মধ্যে এই ধরনের কথা বলার সুযোগ হচ্ছে না, কারণ পিতা এক জায়গায় আর কন্যা সন্তান। তাহলে এখান থেকে দেখো তোমরা ছোটো প্রশ্নগুলো আমি পরের ভিডিওতে আছে দেখবে দিয়েছি। তাহলে পিতা কোথায় আছেন? পিতা আছেন মুসৌরিতে, পিতা আছেন এলাহাবাদে। আর কন্যা কোথায় আছে ইন্দিরা গান্ধী? উনি আছেন মুসৌরিতে, ছোট্ট তখন ইন্দিরা গান্ধী। তাই সেই সময়তে পিতা লিখছেন ওনাকে। এবার দেখো, আই অ্যাম দেয়ার ফর গোয়িং টু রাইট টু ইউ, আমি তাই তোমাকে লিখতে চলেছি। ফ্রম টাইম টু টাইম, বিভিন্ন সময় সময়। শর্ট অ্যাকাউন্টস অফ দ্য স্টোরি অফ আওয়ার আর্থ, আমাদের পৃথিবীর সংক্ষিপ্ত বিবরণ। এখানে দেখো একটা অ্যাকাউন্টস, অ্যাকাউন্টস শব্দের অর্থটা আমি লিখে দিয়েছি, দেখবে বিবরণ, সংক্ষিপ্ত বিবরণ। অ্যাকাউন্টস অফ সংক্ষিপ্ত বিবরণ। কিসের গল্প, কিসের বিবরণ? না স্টোরি, গল্পটা। কিসের গল্প? আমাদের আর্থ, পৃথিবীর সম্পর্কে উনি সংক্ষিপ্ত বিবরণ তার কন্যাকে জানাচ্ছেন। অ্যান্ড দ্য মেনি কান্ট্রিজ, এবং বিভিন্ন দেশ সম্পর্কে, গ্রেট অ্যান্ড স্মল, তা সে বড় দেশ হোক বা ছোট দেশ হোক। ইন্টু হুইচ ইট ইজ ডিভাইডেড, যেভাবে সেই দেশগুলো বিভিন্নভাবে বিভক্ত হয়ে আছে, সেই দেশ ওয়ার্ল্ড ম্যাপ, তা সেটার সম্বন্ধে উনি তার কন্যাকে ভীষণ সুন্দর করে চিঠির মাধ্যমে শিক্ষা দিচ্ছেন। এটা একটা খুব সুন্দর গল্প, তোমাদের খুব ভালো লাগবে দেখবে। তাহলে উনি কন্যা সন্তানকে একটুখানি শেখাচ্ছেন। এখানে দেখো আমি বেশ কয়েকটা শব্দ হয়তো তোমাদের একটু অপরিচিত লাগবে, তা সেগুলো আমি লিখে দিয়েছি। এছাড়াও তোমরা আমাকে কমেন্ট করবে কি কি শব্দ তোমাদের আটকেছে। টুগেদার, টুগেদার মানে কি? একসঙ্গে, একসাথে, টুগেদার। ইউনিটেডলি। তারপরে দেখো মুসৌরি, একটা উত্তরপ্রদেশের একটা শহর, আ টাউন ইন ইউপি। দেয়ারফোর, দেয়ারফোর মানে সুতরাং। আমি আরেকটা করে শব্দও লিখে দিয়েছি, যাতে প্রশ্নের উত্তরগুলো যখন আমি শেখাবো কীভাবে লিখতে হয়। ধরো প্রশ্নের উত্তর সিন প্যাসেজ আমাদের তুলে দেবে, আমরা তো সেখানে মুখস্থ করে যাচ্ছি পরীক্ষার হলে। কিন্তু তোমরা একটু চেষ্টা করবে আমার পরের ভিডিওগুলো দেখে যে কী করে নিজে থেকে লেখা যায়। ইংরাজি এত মুখস্থ করার দরকার নেই, নিজে থেকে লেখার ব্যাপারটা, মূল গল্পটা জেনে রাখলেই তো তোমরা লিখতে পারবে। তাই সেই জন্য দেয়ারফোর এখানে একটা শব্দ, সবকটা শব্দের আর একটা করে শব্দ তোমরা একটুখানি করে জেনে রাখো। তাহলে দেয়ারফোর সুতরাং, সো, অ্যাকাউন্টস বিবরণ, ডেসক্রিপশন। আর ডিভাইডেড সেটা হচ্ছে বিভক্ত, সেপারেটেড। এখানে দেখো আমি তোমাদের ছোটো ছোটো করে যে ওয়ার্ড মিনিংগুলো আছে সেটা একটুখানি করে দিয়েছি। তারপরের লাইন থেকে দেখবে, ইউ হ্যাভ রিড আ লিটল অ্যাবাউট ইংলিশ হিস্ট্রি অ্যান্ড ইন্ডিয়ান হিস্ট্রি। তাহলে পিতা বলছেন, যে জওহরলাল নেহরু বলছেন যে এর অল্প কিছু কিছু তুমি ইংল্যান্ডের ইতিহাস, ভারতের ইতিহাস, ইংরেজ ইতিহাস, এই সমস্তগুলো তুমি পড়েছো। বাট ইংল্যান্ড ইজ অনলি আ লিটল আইল্যান্ড, কিন্তু ইংল্যান্ড হচ্ছে একটা ছোট দ্বীপ মাত্র। অ্যান্ড ইন্ডিয়া দো আ বিগ কান্ট্রি, এবং ইন্ডিয়া যদিও এটা আয়তনে বেশ একটা বড় দেশ, ইজ অনলি আ স্মল পার্ট অফ দ্য আর্থ সারফেস, কিন্তু এটা কি হচ্ছে একটা ক্ষুদ্র অংশ, পৃথিবীর উপরিপৃষ্ঠ যেটা আছে পৃথিবীর সারফেস, তা সেই জায়গার একটা ক্ষুদ্র অংশ হচ্ছে আমাদের দেশ ইন্ডিয়া, যদিও এটা ইংল্যান্ডের তুলনায় বেশ খানিকটা বড় দেশ।
ইফ ইউ ওয়ান্ট টু নো সামথিং অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, তাহলে ইফ ইউ ওয়ান্ট টু নো, যদি তুমি জানতে চাও, সামথিং বেশ কিছু, অ্যাবাউট মানে কি, অ্যাবাউট মানে সম্বন্ধে, কিসের সম্বন্ধে জানতে চাও না, দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড, এই যে পৃথিবীর গল্প, অফ আওয়ার্স মানে আমাদের পৃথিবীর গল্প সম্বন্ধে তুমি যদি জানতে চাও, ইউ মাস্ট থিঙ্ক, অতি অবশ্যই আমাদের ভাবতে হবে, উই মাস্ট থিঙ্ক, আমাদেরকে এটা চিন্তা করতেই হবে, কিসের চিন্তা, অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপলস, সকল দেশ আর সকল মানুষের কথা, দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, যারা এই পৃথিবীতেই বসবাস করছে, নট মিয়ারলি অন অফ ওয়ান লিটল কান্ট্রি, তাহলে ছোট্ট, মিয়ারলি মানে শব্দের অর্থ কি, কেবলমাত্র, তাহলে কেবলমাত্র ছোট্ট দেশ, where we may have been born, যেখানে আমরা জন্মগ্রহণ করেছি, কেবল সেইটুকু ছোট্ট দেশের কথা ভাবলেই চলবে না, আমাদের পৃথিবীর সকল দেশ, সকল মানুষের কথা ভাবতে হবে। কেন ভাবতে হবে না, যদি আমরা পৃথিবীকে জানতে চাই, যদি আমরা পৃথিবীকে বুঝতে চাই, তাহলে ভালো করে এখানটা বুঝে নাও, একটুখানি শক্ত লাগতে পারে তোমাদের। ইফ ইউ ওয়ান্ট টু নো সামথিং, যদি আমরা কিছু জানতে চাই, ওয়ান্ট মানে চাওয়া, নো মানে জানা, তাহলে ওয়ান্ট টু নো, যদি আমরা জানতে চাই সামথিং বেশ কিছু, অ্যাবাউট দ্য স্টোরি অফ দিস ওয়ার্ল্ড, পৃথিবীর এই গল্প সম্পর্কে, অফ আওয়ার্স আমাদের পৃথিবীর, অফ অল দ্য কান্ট্রিজ অ্যান্ড অল দ্য পিপলস দ্যাট হ্যাভ ইনহ্যাবিটেড ইট, অ্যান্ড নট মিয়ারলি অফ ওয়ান লিটল কান্ট্রি ওয়্যার উই মে হ্যাভ বিন বর্ন, কেবলমাত্র সেই দেশটার সম্বন্ধে জানলে হবে না যেখানে আমরা সেই ছোট্ট দেশে জন্মগ্রহণ করেছি, সব দেশ সবার সম্বন্ধে আমাদের এটা জানতে হবে বা বুঝতে হবে। এখানে দেখো বেশ কিছু শব্দ দিয়েছি, হয়তো তোমাদের এগুলো আটকাতে পারে, ইতিমধ্যে হয়তো অনেকেই জেনে গেছো এই শব্দগুলো, তবু আরেকবার করে প্র্যাকটিস করে নাও। সারফেস, সারফেস হচ্ছে পৃষ্ঠদেশ, আউটার লেয়ার। ইনহ্যাবিটেড, ইনহ্যাবিটেড মানে বাসিন্দা, যারা বাস করছে পৃথিবীতে, ডুয়েল্ট। মিয়ারলি, মিয়ারলি শব্দটা কেবলমাত্র বা নিছক, যেটাকে বলা হয় অনলি। অ্যাফ্রেড, অ্যাফ্রেড মানে কি, ভীত, বেশ ভয় পেয়ে গেছে, ডাউটফুল, একটু সন্দেহ করছে, এরকম। অ্যাজ আ হোল, পুরোটাই, কমপ্লিটলি। নভেল হচ্ছে উপন্যাস, যেটা ফিকশন, কল্পনা করে লেখা হচ্ছে উপন্যাস। ইন্টারেস্টিং হচ্ছে বেশ আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ। তোমরা একটু স্পেলিংগুলো একটু দেখে নেবে, আর এর যে মিনিংগুলো সেটাও একটুখানি দেখে নেবে। তারপরে দেখো, আই অ্যাম অ্যাফ্রেড I can only tell you very little in these letters of mine. তাহলে চিঠিতে তো অনেক বড় করে কিছু লেখা সম্ভব নয়, তা উনি বলছেন আমি ভয় পাচ্ছি, কারণ আমি তোমাকে পৃথিবীর সম্পর্কে সম্পূর্ণভাবে লিখতে পারছি না, কারণ চিঠিতে তো অল্প জায়গা। তাহলে আই অ্যাম অ্যাফ্রেড, আমি ভয় পাচ্ছি। আই ক্যান অনলি টেল ইউ, আমি কেবলমাত্র, অনলি মানে কেবলমাত্র তোমাকে বলতে পারছি, ভেরি লিটিল, খুব অল্প, ইন দিস লেটার্স, এই চিঠিতে, অফ মাইন মানে আমার এই চিঠিতে। তাহলে আমি ভয় পাচ্ছি কারণ চিঠির মাধ্যমে তোমাকে জগৎ সম্পর্কে যা জানাবো তা সেটা অতি সামান্যই, উনি বলছেন। বাট দ্যাট লিটিল, কিন্তু এই ছোট্ট অংশটার মধ্যে দিয়েও, আই হোপ, আমি আশা করছি, উইল ইন্টারেস্ট ইউ, তোমার আকর্ষণ, আগ্রহটা জাগবে, বা তুমি আগ্রহী হয়ে উঠবে। অ্যান্ড মেক ইউ থিঙ্ক অফ দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ হোল, এই সামান্য কথাই আমি আশা করছি যে তোমার মধ্যে বিশ্ব সংসারকে চেনার একটা আগ্রহ গড়ে তুলবে। মেক ইউ থিঙ্ক, এবং তোমাকে চিন্তা করাবে, অফ দ্য ওয়ার্ল্ড, পৃথিবী সম্পর্কে, অ্যাজ আ হোল, যে আমাদের সমগ্র পৃথিবীটা কেমন সেটার সম্বন্ধে তোমাকে অতি অবশ্যই এই জিনিস, আমার এই চিঠিটা আগ্রহী করে তুলবে। অ্যান্ড অফ আদার পিপলস ইন ইট অ্যাজ আওয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, তাহলে পৃথিবীর সকল মানুষেরা, এই ফিলিংসটা তোমার মধ্যে জাগ্রত করতে হবে যে পৃথিবীর সকল মানুষেরা তারা হচ্ছে আমাদের ভাই এবং আমাদের বোন। ওয়েন ইউ গ্রো আপ, যখন তুমি অনেকটাই বড় হয়ে যাবে, ইউ উইল রিড, তখন তুমি পড়বে, অ্যাবাউট দ্য স্টোরি অফ দ্য আর্থ, পৃথিবীর সম্পর্কে পড়বে, অ্যান্ড হার পিপলস, তাদের যে মানুষজন আছে তার সম্বন্ধে পড়বে। কোথায় পড়বে? ইন ফ্যাট বুকস, মোটা মোটা বড় বড় বইতে তুমি পড়বে, কারণ যত ক্লাস থেকে ক্লাসে উঠবে তোমরা, ততই বই পরিমাণটা তোমাদের বাড়বে, জ্ঞানটাও তার সাথে সাথে সেভাবে বাড়বে। অ্যান্ড ইউ উইল ফাইন্ড ইট মোর ইন্টারেস্টিং, এবং তুমি তখন দেখতে পাবে এটা ভীষণই একটা আকর্ষণীয়, দ্যান এনি আদার স্টোরি অর নভেল দ্যাট ইউ হ্যাভ
দ্যাট ইউ মে হ্যাভ রিড। তাহলে তখন তুমি এটা খুঁজে পাবে বা তখন তুমি এটা দেখবে আরও আকর্ষণীয়, মোর ইন্টারেস্টিং দেন এনি আদার স্টোরি, অন্যান্য গল্পের তুলনায়, অর নভেল, উপন্যাসের তুলনায়, দ্যাট ইউ মে হ্যাভ রিড, যেটা তুমি এর মধ্যে পড়ে ফেলেছো আর কি, তার তুলনায় সেই সব গল্প বই, সেই সব উপন্যাস, এগুলোর থেকে পৃথিবীর গল্প অনেকটাই আকর্ষণীয়, অনেকটাই সুন্দর। এখানে দেখো, ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড। তাহলে ইউ নো অফকোর্স, তুমি নিশ্চয়ই জানো। এটুকুনি শব্দের অর্থ কি? নো মানে জানা, অফকোর্স মানে নিশ্চয়ই। ইউ নো অফকোর্স দ্যাট আওয়ার আর্থ ইজ ভেরি ভেরি ওল্ড, অনেক অনেক প্রাচীন, মিলিয়ন্স অ্যান্ড মিলিয়ন্স অফ ইয়ার্স ওল্ড, লক্ষ লক্ষ বছরের প্রাচীন, অ্যান্ড ফর আ লং লং টাইম, এবং দীর্ঘ সময়, দেয়ার ওয়ার নো মেন অ্যান্ড ওমেন লিভিং ইন ইট, দীর্ঘ সময় পর্যন্ত, অনেক দিন পর্যন্ত এই পৃথিবীর বুকে কোনো মানে পুরুষ মানুষেরা বা মেয়ে মানুষেরা কেউই এখানে বাস করতো না, কেউই ছিল না। বিফোর দ্য মেন কেম, মানুষ আসার আগে, দেয়ার ওয়ার অনলি অ্যানিমালস, সেখানে কেবলমাত্র জীবজন্তু বাস করতো। অ্যান্ড বিফোর দ্য অ্যানিমালস দেয়ার ওয়াজ আ টাইম, সেখানে এমন একটা সময় ছিল, ওয়েন নো কাইন্ড অফ লাইফ এক্সিস্টেড অন দ্য আর্থ, তখন পৃথিবীতে কোনো প্রাণের স্পন্দন বিদ্যমান, এক্সিস্টেড শব্দের অর্থ কি? বিদ্যমান থাকা, উপস্থিত থাকা। তাহলে পৃথিবীতে কোনো প্রাণের স্পন্দন ছিল না। এখানে দেখবে বেশ কয়েকটা শব্দ আমি লিখে দিয়েছি, স্পেলিং এবং মিনিংগুলো। মিলিয়ন্স, মিলিয়ন্স মানে বহু সংখ্যক, লার্জ নাম্বারস, অনেক অনেক, লক্ষ লক্ষ। এক্সিস্টেড বিদ্যমান, স্টে বা সাবসিস্ট এর একটা শব্দ তোমরা পাবে। ইমাজিন মানে বিদ্যমান ছিল আর কি, এক্সিস্টেড। ইমাজিন কল্পনা করা, থিঙ্ক। আ গ্রেট ডিল এটা হচ্ছে অনেকটা, আলট প্রচুর প্রচুর, অনেকটা। ম্যাটার্স হচ্ছে বিষয়গুলি। এখানে দেখো, ইট ইজ ডিফিকাল্ট টু ইমাজিন দিস ওয়ার্ল্ড অফ আওয়ার্স, এটা সত্যি খুব কষ্টকর এটা কল্পনা করা আমাদের পৃথিবীর সম্পর্কে, হুইচ ইজ সো ফুল অফ টুডে অফ অল কাইন্ড অফ অ্যানিমালস অ্যান্ড মেন। বর্তমান দিনে যখন বিভিন্ন প্রকারের প্রাণী, বিভিন্ন প্রকারের মানুষ, এই সমস্ত দ্বারা পরিপূর্ণ হয়ে রয়েছে পৃথিবীটা, টু বি উইদাউট দেম, তারা ছাড়া পৃথিবীকে কল্পনা করা সত্যিই খুব কষ্টকর। তার আমাদের এই পৃথিবী যা এখন এত ধরনের মানুষ এবং প্রাণীতে পরিপূর্ণ হয়ে রয়েছে, ভরাট হয়ে রয়েছে, তা সেটি সম্বন্ধে এমন কল্পনা করা সত্যিই কঠিন। বাট সায়েন্টিস্ট অ্যান্ড দোজ, বিজ্ঞানীরা এবং যে সমস্ত ব্যক্তিরা, হু হ্যাভ স্টাডিড, যারা এই বিষয়ে গবেষণা করছেন, পড়াশোনা করছেন, অ্যান্ড থট এবং চিন্তা করছেন, আ গ্রেট ডিল বিরাট আকারের চিন্তা করছেন, বড়োভাবে চিন্তা করছেন, অ্যাবাউট দিস ম্যাটার্স এই বিষয় সম্পর্কে, টেল আস তারা আমাদের জানাচ্ছেন। তাহলে বৈজ্ঞানিকেরা এবং যারা এ বিষয়ে ভাবনা চিন্তা করছেন বা চর্চা করছেন, তারা বলছেন যে কি, দ্যাট দেয়ার ওয়াজ আ টাইম ওয়েন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিইং টু লিভ অন ইট। তারা বলছেন, টেল আস, তারা আমাদের জানাচ্ছেন কি, দ্যাট দেয়ার ওয়াজ আ টাইম, সেখানে এমন একটা সময় ছিল, ওয়েন দ্য আর্থ ওয়াজ টু হট, যখন পৃথিবীর উত্তাপ এত বেশি ছিল, পৃথিবীটা প্রচণ্ড উত্তপ্ত ছিল, এনি লিভিং বিইং টু লিভ অন ইট, তাহলে কোনো প্রাণের সঞ্চার তখন সম্ভব ছিল না, কোনো প্রাণী সেখানে বেঁচে থাকতে পারতো না। তাহলে আরেকবার ভালো করে শুনে নাও, দ্যাট দেয়ার ওয়াজ আ টাইম ওয়েন দ্য আর্থ ওয়াজ টু হট ফর এনি লিভিং বিং টু লিভ অন ইট, কোনো মানুষের পক্ষে, কোনো প্রাণীর পক্ষে এখানে বেঁচে থাকা সম্ভব ছিল না, পৃথিবীটা এতটাই উত্তপ্ত ছিল। অ্যান্ড ইফ উই রিড দেয়ার বুকস, এবং আমরা যদি তাদের লিখিত বইগুলো পড়ি, অ্যান্ড স্টাডি অফ রক্স, এবং শিলাপাথর নিয়ে একটু পড়াশোনা করি বা একটু গবেষণা করি, অ্যান্ড দ্য ফসিলস জীবাশ্ম নিয়ে, ফসিলস দেখো তা লিখে দিয়েছি, দ্য রিমেন্স অফ ওল্ড অ্যানিমালস, প্রাণীদের দেহের অবশিষ্ট অংশ, তাকে বলা হয় ফসিল। সেটা আমার ছোট প্রশ্নের যে আমি ভিডিও পাঠিয়েছি দেখবে, তার মধ্যে ফসিল জিনিসটা কি আমি উত্তরটা করে দিয়েছি। পাথর, জীবাশ্ম প্রভৃতির সম্পর্কে যদি আমরা একটু গবেষণা করি বা একটু পড়াশোনা করি, উই ক্যান আওয়ার সেলফ সি, আমরা নিজেরাই তখন দেখতে পারবো, দ্যাট দিস মাস্ট হ্যাভ বিন সো, পৃথিবীটা নিশ্চয়ই এরকম ছিল, যে তাহলে নিজেরাই বুঝতে পারবো পৃথিবী একসময় নিশ্চিতভাবে এমনটাই ছিল।
এখানে দেখবে বেশ কয়েকটা ছোট মিনিং, একটু শব্দের মিনিংগুলো আমি দিয়ে দিয়েছি। কাইন্ড অফ মানে এক প্রকার, লাইফ প্রাণ, ডিফিকাল্ট যেটা হচ্ছে কঠিন, ইমাজিন কল্পনা করা, সায়েন্টিস্ট হচ্ছে বিজ্ঞানীরা বা বৈজ্ঞানিক, আগ্রেট ডিল ভীষণভাবে প্রশ্ন উত্তর লিখতে গেলে লাগে আমাদের, সেটা শব্দের অর্থটা হচ্ছে প্রচুর। শিলা রক্স যেটা, ম্যাটার হচ্ছে বিষয়, আওয়ারসেলভস হচ্ছে আমাদের নিজেরাই, ফসিলস হচ্ছে জীবাশ্ম। ভিডিও দেখবে, গল্পটা তো অনেক বড়, একটা ভিডিওতে শেষ করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। পরের অংশটা আমার পরের ভিডিওতে দেওয়া আছে এবং এখান থেকে যে এক্সারসাইজ আছে তোমাদের বইতে সেগুলোও করে দিয়েছি। এছাড়াও আমি আরও প্রশ্ন উত্তর দিয়েছি এবং শিখিয়েছি। ধরো সবাই তো আমরা মুখস্থ করি ছোটো প্রশ্নগুলো, কিন্তু মুখস্থ না করে নিজে থেকে লেখার যে টেকনিকটা, যে কোনো প্রশ্ন দিক না কেন পরীক্ষার হলে নিজে থেকে লিখবে তোমরা, তাই সেই টেকনিকটাও আমি আরেকটা ভিডিওতে শিখিয়েছি, তোমরা সেগুলো একটু দেখে নিও। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।